হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে বরাবরের মতোই আমি আপনাদের সামনে হাজির হয়েছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আমি আজকে আপনাদের জন্য যে রেসিপিটি রান্না করব সেটি হচ্ছে চিকেন বিরিয়ানি। তো চলুন দেখা যাক আমি কিভাবে চিকেন বিরিয়ানিটা আজকে রান্না করব খুব সহজভাবে। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি মুরগির মাংস। আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। 3 পিস মাংস নিয়েছি। এখানে নিয়েছি পোলাও চাল 2 কাপ। এখানে নিয়েছি 2 টেবিল চামচ টক দই, নিয়েছি রাঁধুনি বিরিয়ানি মশলা, আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো লবণ, কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এটাকে ভালো করে ভেজে নিতে হবে। আমি পেঁয়াজটাকে কড়া ব্রাউন করে ভেজে নিব। আজকে বিরিয়ানিটা আমি একটু অন্যভাবে রান্না করব। এখানে আমি দিয়ে দিয়েছি ফুটন্ত গরম পানি বসিয়েছিলাম। এখানে আমি এখন পোলাও চাল ঢেলে দিব। দিয়ে দিচ্ছি একটু তেল, যাতে চালটা ঝরঝরা হয়, তাই আমি একটু তেল দিয়ে দিলাম। এখন আমি এই চালগুলো দিয়ে দিব পাতিলে, দিয়ে একটু শক্ত শক্ত হওয়া পর্যন্ত রান্না করব। একদম বেশি গলানো যাবে না, একটু শক্ত শক্ত থাকতেই নামাতে হবে। এদিকে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। খুব কড়া করে ভেজে নিব। হয়ে গেছে আমার পেঁয়াজ ভাজা। এখান থেকে আমি একটু তুলে রাখবো, পরে উপরে বিরিয়ানির জন্য দেওয়ার জন্য তুলে রাখছি। একটু দিয়ে দিচ্ছি রসুন বাটা আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা আর লবণ দিয়ে আবারও ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। এখানে সব কিছুই দেওয়া আছে, তাই আমি বাড়তি কিছু ব্যবহার করিনি। রাঁধুনি বিরিয়ানি মশলার বিরিয়ানিটা খেতে অন্যরকম মজা লাগে, তাই আমি আজকে এটা দিয়ে রান্না করছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো টক দই, দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব মাংসগুলো। দিয়ে মাংসর গায়ে যাতে ভালো করে মশলাটা লাগে, তাই আমি ভালো করে মাখিয়ে দিচ্ছি। খুব ভালো করে এটা করতে হবে, না হয় দেখা যাবে মাংসর গায়ে মশলা না লাগলে আবার ভালো লাগবে না, ভিতরে না ঢুকলে। দিয়ে দিলাম কাঁচামরিচগুলো, দিয়ে ঢেকে দিলাম। এদিকে আমার ভাত রান্নাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন শক্ত শক্ত একটু একটু শক্ত রয়ে গেছে। আমি এখন এটা পানিটা ঝরিয়ে নিব একটা ছাঁকনিতে ঢেলে। এদিকে দেখি মাংসটা কতটুকু হয়েছে। মাংসটা অনেকটাই হয়ে গেছে। এটাকে আরো ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে একদম তুলতুলে হয় খেতে।
শক্ত শক্ত ভাব থাকলে দেখা যাবে যে খেতেও ভালো লাগবে না। আবারও আমি একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। আবারও দিয়ে দিলাম ঢাকনা। দেখতেই পাচ্ছেন আমার মাংসটা একদম হয়ে গেছে, ছোট হয়ে এসেছে মাংসটা, দেখেই বোঝা যাচ্ছে। এখন আমি দিয়ে দিচ্ছি ওই রান্না করা পোলাওয়ের ভাতগুলো দিয়ে এখন আমি খুব ভালোভাবে এটার সাথে মিশিয়ে নিব। এখন আমি দিয়ে দিব 1 কাপ গরুর দুধ। দুধটা আমি জাল করে রেখেছিলাম। দিয়ে আবার একটু ঢেকে দিচ্ছি। এখন এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। আজকে আমি একটু অন্যভাবে বিরিয়ানিটা রান্না করলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়ে এসেছে। মাংসটাও একদম নরম হয়েছে, বোঝাই যাচ্ছে। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। হয়ে গেছে আমার বিরিয়ানি। যদি আমার রেসিপিটি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর আমার রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন, আশা করি ভালোই লাগবে।